সো হে এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল অ্যান্ড ফেসবুক পেজ দ্য ডাউনশিফটার। তো আজকে বের হয়েছি একটু সন্ধ্যার দিকে বাইকের হর্ন চেঞ্জ করার জন্য। অ্যান্ড আপনারা বলতে পারেন যে আমি শুধু মডিফাইড ভিডিও দিতেছি। আজকে যেমন গত ভিডিওতে যেমন আরসিবির আরসিবির গ্রিপ লাগাইছিলাম, তারপরে ইন্ডিকেটর লাগাইলাম, এখন আবার হর্ন লাগাইতে যেতেছি আজকে। তো আমি আসলে বাইকটা যেহেতু নতুনই নিছি, তো এইসব মডিফাই করা হয় নাই। বেশ কিছুদিন চালানোর পরে যে এখন মডিফাই শুরু করছি। তো এরপরে ট্যুরে যাব খুব সুন। শীতে তো আমি খুব বড় ট্যুর দিতে পারি নাই, 2-3 দিন আগে মাওয়া থেকে ঘুরে আসছি 2বার, এই আর কি। সামনে একটা লং ট্যুর ধরা যায় না আর কি, একদিনের ট্যুর, সেমি লং ট্যুর দিব জানুয়ারিতে, দেখা যাক। তো যেহেতু ভাবলাম যে ট্যুরে যাইতে হবে, তো আমার তো হর্নটা দরকার আর কি। এই যে স্টক হর্নের সাউন্ডটা শোনায়, এটা শোনার আর কিছুই নাই, সকলেই জানেন। স্টক হর্নের 4বিতে এমনিতে স্টকে দিচ্ছে যে এটা ভালোই, কিন্তু হাইওয়ের জন্য আই থিঙ্ক ইটস নট পারফেক্ট। সো একটা হাইড্রোলিক হর্ন লাগেই। তো ঢাকাতে তো পুলিশেরও চাপ, হাইড্রোলিক হর্ন লাগাইলে মামলা টামলা দিয়ে দিবে, এইসব ঝামেলা নিয়ে আসলাম মিরপুর 10-এ। দেখি হর্ন যদি কোনো একটা সিস্টেম করে লাগাইতে হবে, তবে দেখি মেবি সুইচ করে 2 হর্নের সুইচ সিস্টেম করে লাগাবো। দোকানে যাই, মানে যাই বলতে এসে পড়ছি দোকানে, দেখি কি বলে। আরিফ ভাই কই? আগে তো আরিফ ভাই রে খোঁজে আনতে হবে। আচ্ছা, হর্ন দেখতেছি, দোকানে এসে দেখি কেমন সাউন্ড এটার, এরপর মেবি আরো 2-একটা দেখবো। সাউন্ডটা দেখেন ভাই, যে সাউন্ড, আরেকবার দেন। ঠিক আছে, আর 2-একটা বাজান। দেখেন, এটা কি রিলে দেওয়া আছে বক্সের সাথে? রিলে আলাদা লাগাইতে হবে, এটা হলো 1000 টাকা দাম, 900 টাকা মতো রাখো না। এই যে এটা ওয়াটারপ্রুফ না ভাই? ওয়াটারপ্রুফই তো মনে হচ্ছে। দেখা যাবে না, বাট কি থেকে ভালো যে সাউন্ড। রেডি 1 2 3 দেন, অনই আছে ক্যামেরা। হ্যাঁ, অন আছে। দেন, এই কালো লাগবে, ঠিক আছে। আচ্ছা না, আর কিন্তু কান বন্ধ হইছে। ধরেন তো বাজে 1000। হ্যাঁ, বাজতেছে। এটার দাম কত এই কালোটা? এইটাই বেশি ভালো লাগছে আমার কাছে এটা। আচ্ছা, হর্ন এই যে এইটা নিয়েছি, জেড আর হর্ন, পপ হর্ন। তো ওইটা লাগাইতে আরও ওই যে একটা সুইচ লাগবে এরকম, অ্যান্ড একটা রিলে লাগবে। এই যে এই রিলেটা দেখি ভাই, রিলেটা একটু, এই যে এই রিলেটা লাগছে, এই আর কি। হ্যাঁ, এখন এই হর্ন ইনস্টল করতেছি। তো টোটাল ইনস্টলেশন প্রসেস আপনাদেরকে দেখাইতেছি, দেখেন কেমনে ইনস্টল করি। অ্যান্ড সুইচটাও দিব নিচের দিকে, যেন সার্জেন ধরলে যেন প্রবলেম না হয়। আসলে ঢাকা সিটিতে হাইড্রোলিক হর্ন ইউজ করা ঠিক না, দ্যাটস ওয়াই আর কি। তো হর্ন লাগানো শেষ মোটামুটি। একটা কারণ আমি আপনাদেরকে ইনস্টলেশন প্রসেসটা পুরোপুরি দেখাইতে পারলাম না। আমার ওইখানে ক্যামেরা অন ছিল, বাট ক্যামেরাটা সামহাউ হ্যাং করছিল, দ্যাটস ওয়াই পুরো ভিডিওটা ফ্রিজ হয়েছিল। অ্যান্ড এখন হর্ন লাগানো শেষ, অ্যান্ড সময় হইল 9:30 মতো, অনেক দেরি হয়ে গেছে লাগাইতে, মানে দোকানে ভিড় ছিল এই কারণে। তো এখন লাগানো শেষ, একটু আগারগাঁওয়ের এইদিকে আসলাম। আপনার হর্নের সাউন্ডটা শোনেন, এই যে এটা হচ্ছে হর্নের সাউন্ড। অ্যান্ড আগের হর্নের এইখানে একটা সুইচ আছে, ওইটা আমি যদি এই যে এখন বাজবে আগের হর্ন, এটা হচ্ছে আগের হর্ন।
তো এই আর কি, দাঁড়ান আপনাদেরকে আমি এই সুইচটা দেখাইতেছি। সুইচটা হচ্ছে এই আমার মানে নিচেই বাম্পারের সাইডে লাগানো, যেন সার্জেন্ট ভাইয়ারা বুঝতে না পারে, এই কারণে আমি আপনাদেরকে সুইচটা দেখাই। সুইচটা আছে হচ্ছে এই যে এখানে, এই যে এখানে সুইচটা আছে। অ্যান্ড এখান থেকে ডাইনে দিলে হর্ন একটা, অ্যান্ড বামে দিলে হচ্ছে আগের স্টক হর্ন। তো এই আর কি টোটাল ইনস্টলেশন প্রসেস। সো যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করতে পারেন, অ্যান্ড এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অতি অবশ্যই। এখন যাইতেছি আসাদ গেট, দেন ওইখান থেকে বাসায় চলে যাব, একটু তেল নিতে হবে। ভিডিও আর লং করব না, মোটামুটি লং হয়ে গেছে। তো যতক্ষণ পর্যন্ত নেক্সট ভিডিও নিয়ে আসতেছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড হ্যাভ ফান, পিস।